তো বন্ধুরা, গতকাল রাতে আসলে আমাদের এদিকে প্রচুর শিলাবৃষ্টি হয়, যে কারণে আমাদের অনেক ক্ষতি হয়েছে। আমাদের অনেকগুলো মাছ মারা গেছে। এই মাছগুলো কিন্তু আসলে পুকুর সিসে যে ছোট ছোট কিছু মাছ ছিল, সেই মাছগুলো কিন্তু আসলে ছেড়ে রাখা হয়েছিল, যাতে করে আগামী বছরে আসলে এই মাছগুলো অনেক বড় হয়ে যাবে এবং তখন অনেক টাকায় বিক্রি করা যাবে। কিন্তু গাইজ দেখেন, শিলাবৃষ্টির এই শিলগুলো খেয়ে মাছের কতটা ক্ষতি হলো, কিভাবে মাছগুলো মারা গেছে, যে কারণে এখন এই ছোট মাছগুলোকেই বিক্রি করে দিতে হবে। তো আমাদের মতো আপনাদেরও কার কার এভাবে শিলাবৃষ্টিতে মাছের ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর শিলাবৃষ্টিতে কিভাবে মাছগুলোকে বাঁচিয়ে রাখা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।